সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। রিখটার স্কেলে যার মাত্রা ছিল 5। উৎপত্তিস্থল সিলেট থেকে 23 কিলোমিটার দক্ষিণ পূর্বে বাংলাদেশ ভারত সীমান্তে। স্থানীয়রা জানান, সকাল 10:45 দিকে ভূমিকম্প অনুভূত হয়। এ সময় লোকজন আতঙ্কিত হয়ে পড়েন, তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এর আগে গত 5 মে ভোরে ঢাকায় ভূকম্পন অনুভূত হয়। উৎপত্তিস্থল ছিল ঢাকার কেন্দ্রস্থল থেকে 30 কিলোমিটার দক্ষিণ পূর্বে দোহারে। রিখটার স্কেলে মাত্রা ছিল 4.3। তারও আগে 25 এপ্রিল নারায়ণগঞ্জের 2500-এ 3.9 মাত্রার ভূমিকম্প হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রিপোর্টার ইকরামুল কবির। ইকরাম। আমরা সবশেষ আবহাওয়া অফিস থেকে সিলেট আবহাওয়া অফিস থেকে আবহাওয়াবিদ সজীব আমাকে জানিয়েছে যে এই যে ভূমিকম্প অনুভূতি হয়েছে 10:45 থেকে 10:46 মধ্যখানে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল সিলেটের সন্নিকটে সিলেট জেলার গোলাপগঞ্জে এবং কুশিয়ারা নদীতে এইখান থেকে 20 থেকে 23 কিলোমিটার মধ্যবর্তী একটি জায়গায় আর রেক্টার স্কেলের 4.5 এবং এই ভূমিকম্প এলাকা সিলেটের যে পার্শ্ববর্তী যে উপজেলা গোলাপগঞ্জ হওয়ার কারণে সিলেটের ঝাঁকুনিটি একটু বেশি হয়েছে এবং 10 থেকে 15 সেকেন্ড এই ঝাঁকুনিটি হয়েছে এবং এই ঝাঁকুনি মাঝারি ধরনের একটি ঝাঁকুনি আমরা অনুভব করেছিলাম এবং সিলেট নগরী সহ আশপাশ এলাকা পুরো সিলেট জেলা জুড়েই একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে। আমরা সাম্প্রতিক সময়ে যেই কয়েকটি ভূমিকম্প আমরা অনুভব করেছিলাম সেই অনুভূত ভূমিকম্পগুলো কিন্তু উৎপত্তিস্থল ছিল সিলেটের বাইরে, ডাউকি কিংবা সেই মেঘালয় কিংবা আসামে। কিন্তু এইবার আমরা এই যে আজকের যে সকালের যে ভূমিকম্প, সেই সকালের ভূমিকম্পটি আবহাওয়া অফিসের যে তথ্য মতে সিলেটের পার্শ্ববর্তী উপজেলা গোলাপগঞ্জের কুশিয়ারা নদী সেই উৎপত্তিস্থল। এখান থেকে 20 থেকে 25 কিলোমিটার হওয়ার কারণে এই ভূমিকম্পটি বলা হয়ে থাকে যে সিলেটের কেন্দ্রস্থলে কিন্তু ভূমিকম্পর ঝাঁকুনি বা ভূমিকম্পর কেন্দ্রস্থল হতে পারে। একসময় সিলেটের কেন্দ্রস্থল এই সিলেট শহরই ছিল। আজ থেকে 100 বছর কিংবা 150 বছর কিংবা আরও কম সময়ের মধ্যে সিলেটে বড় বড় ভূমিকম্প হয়েছে। একেবারে সেই অধিক মাত্রা ভূমিকম্পের কারণে সিলেটের বিভিন্ন স্থাপনা, বিভিন্ন ঘরবাড়ি, বিভিন্ন বড় বড় ঐতিহাসিক স্থাপনাগুলো মাটির তলে মিলে যায় এবং এরকম নিদর্শন এখনও কিন্তু সিলেট বিভাগ জুড়ে আমরা দেখতে পাই। সেই মাধবকুণ্ড জলপ্রপাত সহ অন্যান্য অনেক জায়গায়, সেই জৈন্তা পাহাড় বা এক পার্শ্ববর্তী এলাকায় অনেক জায়গায় কিন্তু বড় বড় ভূমিকম্পের কারণে বিলীন হয়ে গেছে। সেই কারণেই সিলেট কিন্তু বাংলাদেশের 1 নম্বর জোন হিসেবে চিহ্নিত হয়ে আসছে। সেই সময় থেকে 1886 সালে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল। পরবর্তীতে আরও বড় বড় ভূমিকম্পগুলো হয়েছিল। সব ভূমিকম্পগুলো সিলেট আসামে অনুভূত হয়েছে এবং একসময় সিলেট আসামের অঙ্গ থাকার কারণেই এই সিলেট জুড়েই 1 নম্বর জোন, অর্থাৎ আসাম ডাউকি ফল্টের কারণেই সিলেট, মেঘালয় সব এই পুরো এলাকাটা জুড়েই একটি আতঙ্কগ্রস্ত এলাকা এবং সব সময় আতঙ্কের মধ্যে থাকে সিলেটবাসী এবং ভূমিকম্পর সেই আতঙ্ক আজকে আমরা আবার অনুভব করলাম। মোটামুটি এই ছিল আজকে 10:45 থেকে 46 মধ্যে যে 4.5 রেক্টার স্কেলে ভূমিকম্প অনুভূতি হয়েছে তার সবশেষ খবর। সরাসরি যুক্ত ছিলাম সিলেট থেকে।